পঞ্চলিঙ্গেশ্বর ট্রিপে ওমেন ট্রাভেল ক্লাবের সাথে পঞ্চলিঙ্গেশ্বর ট্রিপে এসে আমাদের আজকে দারুণ একটা অভিজ্ঞতা। যখন আমরা শিমলিপাল জঙ্গলের এই দেবকুণ্ড ওয়াটারফলস বা অম্বিকা মন্দির দেখতে এসেছিলাম, আমাদের এখানে কি হয়, লোকাল যে বাইক, কিছুটা শিমলিপাল ফরেস্টের মধ্যে লোকাল বাইকে করে যেতে হয়। দীর্ঘ 4 কিলোমিটার এইভাবেই যেতে হয়, এছাড়া কিন্তু কোনো উপায় নেই। আর তন্দ্রাদি সামনে যাচ্ছে ভয় ভয় দেখে, বৃষ্টিও পড়ছে আবার, দেখ একটু থেমেছে। পুরো আপ ডাউন রোলার কোস্টারে করে যাচ্ছি মনে হচ্ছে। আমি এখন বাইকে করে যাচ্ছি, দাদা সামনে যাচ্ছে, আমার তন্দি আছে। রাস্তা তো দেখতেই পাচ্ছেন, কিছু বলার নেই। আর আমরা 26 জন মিলে এখানে এসেছি, প্রত্যেকেই আমাদের একটা বাইকে আমরা উঠেছি। দাদারা আমাদের খুব সাবধানেই নিয়ে যাচ্ছে, ভয়ে একটু লাগছিল প্রথম বিকজ রাস্তাটা খুব খারাপ হলেও যাই হোক, এখন আমাদের আর কোনো ভয় নেই, আমরা ঠিকঠাকই যাচ্ছি।